এই গাড়ল খামার জগতে কেন আসলেন? পিস। ৪৭ পিস মারা যাওয়ার পরেও আপনি ধৈর্য ধরে খামার টিকাইছিলেন। তাহলে দেশি ভেড়া থেকে আপনি গাড়ল ভেড়ায় পরিণত করছেন, জি। এতে কি আপনি লাভ পাচ্ছেন? তাহলে ঔষধ সাথে করেই নিয়ে বেড়ান। এই ম্যাট্রিলটা কিসের জন্য দেন? দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা সদর তিতুদহ গ্রামে একটি গাড়লের খামারে। আজকে আমরা জানবো এই খামারে কিভাবে এই গাড়লগুলো লালন পালন করে, তিনি কিভাবে এই জগতে আসলেন, গাড়ল লালন পালন করে কতটুকু সফলতা তিনি পেয়েছেন, এই ভিডিওতে সব কিছু জানব। তো দর্শক বন্ধুরা, পাশে আমাদের খামারি ভাই আছে, তো আসুন কথা বলে নিই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আলহামদুলিল্লাহ। গাড়লগুলো কেমন আছে? ভালো আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। আজকে আমরা জানতে চাই আপনি এই গাড়লগুলো কিভাবে লালন পালন করছেন, গাড়ল লালন পালন করে সফলতা পাচ্ছেন কিনা, সেটাও আমরা জানবো আমার দর্শক বন্ধুদের জন্য। তো শুরুতে আপনার পরিচয়টা জানতে চাই। আমার নাম আব্দুল সাত্তার, গ্রাম হইল মারি অথবা তিতুদহ, বুঝলেন, থানা চুয়াডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। এখন আপনার কাছে জানতে চাই, প্রথমে এই গাড়ল খামার জগতে কেন আসলেন? আসলাম মানে আমি একটু মাজার ডিস্টার্ব, আমি কাজ করতে পারি না। মাজার সমস্যা? জি, এতে সমস্যা হয় না। আচ্ছা, প্রথম কিনতে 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 2 লাখ টাকার কিনে ফেললাম ধরেন। কয়টা দিয়ে শুরু করেছিলেন? গুড়া 25-30টা কিনিলাম। কি ভেড়া মানে কি গাড়ল দিয়ে শুরু করেছিলেন? দেশির থেকে করিলাম। প্রথমে দেশি ভেড়া কিনেছিলেন? জি, কিনে সব গাড়ল করে ফেলছে, বড় মেড়া কিনি। আচ্ছা আচ্ছা, দেশি ভেড়া এবং গাড়ল পাঠা দি ক্রস করে? জি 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 করে এদের এখন পর্যায়ক্রমে বড় হয়ে যাচ্ছে। বড় হয়ে যাচ্ছে, জি। আচ্ছা, অনেক সুন্দর একটি কথা। বাহ, আসেন সামনের দিকে এগিয়ে যাই। এই খামারটি কত বছর আগে আপনি তৈরি করেছেন? 7 বছর। 7 বছরের অভিজ্ঞতা আপনার? বাহ, অনেক ভালো লাগলো। তো যখন প্রথমে শুরু করেছিলেন তখন কয়টি ভেড়া দিয়ে শুরু করেছিলেন? প্রথম 7টা কিনি। 7টা কিনেছিলেন? কিনতে কিনতে টুকটাক ঢের কটা নিয়ে কিনলাম, বুঝলেন। কেনার পর মারাও কিন্তু 47টা একবার মরে যায়। 47 পিস মারা যায়? মারার পর 10-12 পিস থাকে। আচ্ছা, মুরব্বী বিলে যে বাবা যেখানে হারি সেখানে খুঁজো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁজতে খুঁজতে এখানে আল্লাহ চালিয়ে নিয়ে যাচ্ছে। এখানে একটি ভেড়া। আচ্ছা, 47 পিস মারা যাওয়ার পরেও 10-12টা থাকে। 10-12টা থাকে, থাকার পরেও আপনি ধৈর্য ধরে খামার টিকাইছিলেন? টিকাইছিলাম মানে ওই যে মুরব্বী বলেছে যে বাবা যেখানে হারি সেখানে খুঁজো, ওর পেস না করলে তো হবে না। তাই? দুবার মরেছ তাও। 2বার? যে দেখবো আল্লাহ যাওয়ার পরেও আপনি টিকে আছেন? হ্যাঁ, আল্লাহ রাখছে। এখন আপনার খামারে কতগুলো আছে? 51টা আছে। 51টা। তাহলে আপনি বলছেন যে আমি দেশি ভেড়া দিয়ে এবং গাড়ল পাঠা দিয়ে জি ক্রস করেছি। ক্রস করে এখন হাই হচ্ছে, হাইলেজ হচ্ছে। হাইলেজের হচ্ছে, সেই হাইলেজের গুলো আপনি খামারে রেখে দিচ্ছেন? হ্যাঁ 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 হ্যাঁ, আর ছোটগুলো ছাঁটাই করে দিচ্ছি। দিয়ে এইভাবে খামারটি গড়ে তুলছি। আপনার খামারে যে পাঠা দিয়ে ক্রস করছেন সেই পাঠাটি কি আছে? আছে। কোন পাঠাটি? ওই দেখেন 2টা আছে। আসেন। আর একটা হয়েছে 3টে আছে। ওই যে সামনে ওই পাঠাগুলো? জি জি জি। আচ্ছা, পাঠা তো 100% অরিজিনাল না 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 না। আচ্ছা, আসেন। অরিজিনাল দেশি ভেড়া এবং 100% অরিজিনাল পাঠা দিয়ে ক্রস করলে বাচ্চা বের হবে না মনে হয়? না, হবে আল্লাহর রহমত, কারণ আমার অরিজিনাল ছিল। এর আগে ছিল, নষ্ট হয়ে গেল 2টো মেড়াই। একটা মেড়া কিনলাম 7 বছর আগে 32,000-এ। আচ্ছা, ওর পেটে দেখেন ওই সেই সময় তো উন্নত হয়েছে এই বড় ধাড়ি গালান, একদম দেশির পেটে। এটা কি জাতের? এইটা এই দেখেন এর পেটে দেখেন, এই দেখছেন এর বলে বাচ্চা। এটা দেশি? দেশি। এর মা একদম দেশি, তাহলে একটু কোরাস হয়েছে। তাহলে এই দেশি ভেড়া আর এই অরিজিনাল পাঠা
জি এই পাঠার ওই বাচ্চা দিয়ে ক্রস করছেন, জি করে এই সুন্দর সুন্দর লেজ লেজ হয়েছে। আচ্ছা, এই বাচ্চাগুলো ও সব এই মেড়ারি, এই দেখেন এই ধাড়ির লেজ না থাকতে পারে বুঝলেন। হ্যাঁ, বাচ্চার সব লেজ হয়। এই বাচ্চাগুলো সব আপনার খামারেই হয়েছে? জি সব। বাহ, তাহলে দেশি ভেড়া থেকে আপনি গাড়ল ভেড়ায় পরিণত করছেন। জি। এতে কি আপনি লাভ পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, লাভ পাচ্ছি, মানে এত বেড়ে গিয়েছে, তাও এর মধ্যে 1,55,000 টাকার বেচেছি তাই? 1 বছরে। তাহলে এই 7 বছরে তো অনেক গাড়ল বেচা কিনা করেছেন। জি। এই গাড়লগুলো কাদের কাছে, কোথায় বেচা কিনা করেন? ওই গ্রামেও বেশি, হাটেও বেশি, ব্যাপারে এসে গ্রামে থেকে আচ্ছা আচ্ছা, কেমন দামে বাচ্চাগুলো বেচা কিনা করেন? বাচ্চা গেলে নির আগে ধরেন 4,000, 3,000, 4,000 এরকম ব্যস্ত, এখন 5,000, 6,000-এর নিচে বেশি নি ধরেন। আচ্ছা, আস্তে আস্তে দাম বাড়ছে। জি, লেজ নামছে, দামও বাড়ছে। জি, আল্লাহ ভালো করলে এই পাঠি গেলার বাচ্চা হলে তখন 6-7 হাজারে বিক্রি হবে একটা বাচ্চা হবে। জি, দুটো বাচ্চা নজরুল ভাইকে 5,500 পর্যন্ত দিয়েছি। আমার এর মধ্যে একটা ডস খাই গিয়েছি বুঝলেন। আমি দিনাকের ভেড়া কিনি, হ্যাঁ, ভেড়া মরে গেছে, আমি একদিন জমি পর্যন্ত শেষ করে ফেলেছি। তাই? মরে গেল 47টা মরে যায়। আচ্ছা, বারবার গাড়ল মারা যাওয়ার পরেও আপনি এই পেশায় কেন আছেন? আছে, আমি আর সংসার আল্লাহ চালিয়ে নিয়ে যাই, আর আমার মাজায় ডিস্টার্ব বুঝলেন, আমি খাটতে পারিনি। এই ভেড়ার পেশা ঘুরলে কোনো সমস্যা হয় না। হয় না? না না না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কেন এই জগতে আসলেন। তাহলে এখন আমি আপনার কাছে জানতে চাই, গাড়ল লালন পালন করে কি সফলতা পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাচ্ছেন। যে গাড়ল মারা গেল, কিছু জমি জায়গাও নষ্ট হয়েছে, সেগুলো কি আবার ফ্রি পেয়ে? না, এখনো কিনতে পারিনি, তো আমার কোনো দিনাদায়িক নেই বাপ, নেই না। গাড়ল লালন পালন করে সংসারের সকল খরচ চলে? চলে, চাষ করি। আচ্ছা, কোন ছেলে লেখাপড়া করছে? হ্যাঁ, তার খরচ কি এখান থেকে? এখান থেকে। আচ্ছা, ছোট ছেলেটা যে এসএসসি সায়েন্স নিয়ে পাশ করছে, পুরা খরচ করেছি। কাল রাগ করে বললো যে ভাই কি বুঝলিস, মনে হয় বললে পড়বো না। আমি যে তার টাকায় পড়তে হবে না, আমার টাকায় তো পড়বি। আচ্ছা, আমি তো আর বসে থাকবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো কম বেশি যাই হোক, এখন 10-12 হাজার মাসে খরচ হবে। হবেই, ধরেন থাকবে সেইখানে। আচ্ছা ভাইজান, এখন আমি আপনার কাছে জানতে চাই, এদের খাবারের চাহিদা কিভাবে মেটাচ্ছেন? আমি মাঠে, আমি কোনো বাড়িতে কোনো খাদ্য দিইনি। মাঠে চারণভূমিতে এদের এইভাবে খেয়ে খেয়ে বেড়ালে পেট ভরে যায়? হ্যাঁ হ্যাঁ, আমি কোনো বাড়িতে খাদ্য দিইনি। দেন না? না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। হ্যাঁ, যখন বর্ষা হয় মানে বৃষ্টি, ও ঝপঝপ করে হয়ে যাক, তাও এরা পানিতে ভিজে খাই যাবে। আপনি আপনার পাততে হবে, ছাতে মুড়ে থাকবে, আপনার গায়ে পোশাক থাকবে। তাহলে এই যে এটা তো নিচু জায়গা, ঘাসে দেখছি কাদা লেগে আছে, তো এই খাবার খেলে এদের পাতলা পায়খানা বা ডায়রিয়া, কোনো রোগ বাগে আক্রমণ, আমি এর একমাত্র মেরুদণ্ড খাওয়া হলো নেভানের বড়ি। ধেড়ি বেরিয়ে যায়, 3 মাস পর পর খাওয়াবই। আর বছরে 4 বির পিপাই করি। সেদিন ফ্রি পেয়ে এলাম, ফ্রি দিকে সরকার। এই দুপুর হইলে 7 বছরের মধ্যে ফ্রি, বুঝলেন। আর এর ভোগে কি করি, কিডনির বড়ি খাওয়ানি 14-15 দিন পর ভার্মিক করি। আচ্ছা, ওই যে কিছু কিডনি থাকে, ওটা সব মারা যাবে। জি, আমি লোক ডাক্তার নিইনি, আপনি নিজেই নিজে, আমার ডাক্তার লাগে না। এদিন বড়ি কাছে আছি, আমি রেডি সবসময় থাকি, আনরেডি থাকিনি। এই দেখেন, এখন যদি একটা ভেড়া জ্বর আসে, এইখানে আছে মেট্টিল আছে, অ্যামোডিল আছে, সালপা, বিভিন্ন ওষুধ আছে। ঔষধ সাথে করে নিই সর্বদাই। এইটা হলো আমার এমনি ব্যথার বড়ি, বুঝলেন। এইটা হলো পিলাস, পেট ফেপেছে, বড় হলে 2টো খাবি দেবো। আল্লাহর রহমত। জি, পেট ফাপলে এটা দিতে হয়, অ্যান্টাসিড প্লাস। আচ্ছা, মেট্টিল একটা পাতলা ভেড়া ধেড়া আছে, মেট্টিল, যেটা গোবিন নেই সেটির খাওয়াবো, গোবিনটা খাবে না। তাই? জি। এই মেট্রিলটা কিসের জন্য দেন? ওই পাতলা পায়খানা করে। পাতলা পায়খানা,
ওর সাথে সিপ্রোসিন আছে মানুষের, ওটা হলো এটা হলো ফার্স্ট ভেট। ওটা যে গোবিনও খাইতে পারবে, বেগোবিনও খাইতে পারবে। এটা কিসের জন্য দেন? ওই জ্বর আসে। জ্বর আসলে বুঝতে পারেন? কিভাবে বোঝেন? ভেড়া শোবে, খাবে না, আমি গালে হাত দেবো, গরম, কালকে খাইয়ে দিলাম। আচ্ছা, আমার থার্মোমিটার পর্যন্ত আছে। থার্মোমিটারও রাখে? জি, আর রাখে ব্যাগান। এটা হলো অ্যামোডিল, এটা পাতলা পায়খানার জন্য। এমোটিল। আচ্ছা, এইটা হলো অ্যামক্সিসিলিন হলো জ্বর, এটা অ্যান্টিবায়োটিক। হ্যাঁ, এটা না হলে হাই হয়ে গেলে খায় সারে না। তাই? জি, দুইটাই খাওয়াই। তাহলে ঔষধ সাথে করেই নিয়ে বেড়ান? জি, আর আমার ব্যাগ ডান জানতাম মামা। হ্যাঁ, ব্যাগ ডানে এলে একটা ওষুধ আমার থাকবে। আচ্ছা আচ্ছা, যাক, অনেক পেট ফাঁপবে। চলেন, ওই সিরাপ আছে একটা 70 টাকা, কাল রাত্রি বিঘাড় একটা সিরাপ, এটা 10 টাকার বড়ি আনিছি। যদি সিরাপে ডিস্টার্ব না সারে, গরম পানি আর ওই বড়ি খাওয়াবো অর্ধেক। আচ্ছা।